শুনুন শুনুন ভাই, করি নিবেদন, রাজার হুকুম আজ করি বর্ণন। এই রাজ্যে কেউ আজ না দেবে, তাই বল। সবার নিমন্ত্রণ রাজবাড়িতে, কেউ যেন ভুলবেন না। কি মজা, কি মজা, কি মজা। কিন্তু এত সুখ রানীমায়ের শরীর না। তুষারমালা যখন 6 বছরের, তখন তিনি হঠাৎ একদিন চলে গেলেন এ পৃথিবী ছেড়ে। দুঃখে কাঁদল সারাটা রাজ্য। তুষারমালা সারাদিন একা একা থাকে আর মায়ের কথা ভাবে। রাজামশাই ওর দুঃখ দেখে অনেক দেশ খুঁজে একদিন নিয়ে এলেন এক পরমা সুন্দরী নতুন রানী। তুষারমালা ভারী খুশি। আমার নতুন মা রূপে নতুন মাকে যদি দিন কাটাবো হাল্লা করে, যখন তখন বলবো মা গপ্প বলো না। আমার নতুন মা রূপে না। ওই তো আমার নতুন মা এসে গেছে, কি মজা। নতুন মা আমায় আদর করো। এই মেয়ে, কোথা থেকে নামো, কোন সাজগুজ খারাপ হয়ে যাবে। নামো বলছি। কে তুমি, কোথায় থাকো? আমি তুষারমালা। তুষারমালা? ও, তুমি সেই সুন্দরী তুষারমালা। চলো না মা, আমরা ফুল বাগানে খেলা করি। তোমার সাজগোজটাতে একটুও খারাপ হবে না। দেখবে চলো, আমি বাগানে কত ফুল ফুটিয়েছি। তোমার যেটা পছন্দ হবে সেটাই তোমার তুলে দেব। থামো, আমি এখন আমার হিরের আয়নার সঙ্গে কথা বলবো। খুব গোপন কথা, আমি ছাড়া কেউ শুনবে না। তুমি এখন যেখানে খুশি যেতে পারো। তাহলে আমি এখন ফুল বাগানে যাই। তুমি কিন্তু তাড়াতাড়ি এসো, বেশি দেরি করলে প্রজাপতিগুলো সব ঘুমিয়ে পড়বে। তুমি কিন্তু এসো, কেমন? আয়না কথা কও, সাড়া দাও, বলে যাও এ জগতে সবচেয়ে রূপসী কে, সে কোথায় থাকে? আমার বাণী এ জগতে সবচেয়ে রূপসী, এই রাত প্রাসাদে নতুন রানী দেখি।
শুনলে তো তুষারমালা, শুনলে তো? এই জগতে সবচেয়ে রূপসী কে? তুমি যতই রূপের দেমাক দেখাও, আমার চেয়ে সুন্দরী মোটেই তুমি না। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। আনন্দ আর খুশির সুরে ভরাও সবার প্রাণ, চুলবুল যাও না গিয়ে গান। তুষারমালা নাচতে পারে তুমি, দূরে কি থাকতে পারি আমি, শুনবে কি গান তুমি? নাকি নিনি সারে রে গামা, ধাধা ধানি সা ধানি সা নিধা পাধানি ধাধা মা ধা মা মা গা পা মা। নীলাকাশ হতে ঝলমল, এসো প্রজাপতির দল। আনন্দ আর খুশির রঙে ভরা সবার প্রাণ, আরো কিছু রাগ আমাকে না তুমি দাও। তুষারমালা মিষ্টি তোমার ডাকে, সারাটি না দিয়ে কেউ থাকে, বলো না দেখে কি রঙ? লাল, নীল, সবুজ না সাদা? এমনি করে ফুল, পাখি, প্রজাপতি আর আকাশ ভরা আলো নিয়ে বড় হয়ে উঠতে লাগলো তুষারমালা। সেদিন হঠাৎ ফুল বাগানের সবাই ওর দিকে চেয়ে অবাক হয়ে বলে উঠল, বুঝতে তুমি পারো কি, তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে ও তুষারমালা জানো কি? সোনালি রূপ তাকিয়ে তাকিয়ে দেখে তোমার চুল, গান শুনে যে গান ভুলে যায় গান জানা বুলবুল। গোলাপ দেখে পাপড়িটি টান, গোলাপ ফুলে নেই যে গান, তোমার ঠোঁটে রয়েছে তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে ও তুষারমালা জানো কি? আকাশ তোমার দু চোখ দেখে আজকে হলো চোখ, প্রজাপতি অবাক হয়ে দেখে তোমার রূপ। বাতাস তোলে বনের পাতায়, দুলিয়ে দেবে বলে তোমার আজকে সেজে বলেছে ও তুষারমালা জানো কি? বুঝতে তুমি পারো কি, তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে ও তুষারমালা। ভুল দেখেছি, ভুল বলছি। তুষারমালা আমার চেয়ে সুন্দরী নয়, কিছুদিন না, বুদ্ধি শক্তি, এতে কোনো ভুল নেই। আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নিন, শুনুন কি বলে। সত্যের দর্পণ আমি, চির সত্য যে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে তুষারমালা দেখি। এ হতে পারে না কোনো মতে, আমার চেয়ে সুন্দরী কেউ থাকবে না এই জগতে। কিছু করতেই হবে, কিছু করতেই হবে, কিছু করতেই হবে। আমার ডাকছিলেন মা? হ্যাঁ, এতক্ষণে সুন্দরী তুষারমালার গানের কাছে আসার অবসর হলো। যাকে আজ থেকে রান্নাঘরের বাসন কোসন তোমাকে মাজতে হবে। সারাদিন ফুল বাগানে ফুলের পরাগ মেখে ফুটফুটে হয়ে ঘুরে বেড়ালে চলবে না, বুঝেছ? বেশ তো মা, দেখো না আমি কেমন সব ঝকঝকে করে পরিষ্কার করে দিই। থামো, আমার কথা এখনো শেষ হয়নি। ঘর তো ঝাড়পোছ করতে হবে, উনুনে কয়লা দিতে হবে। আগুনের তাতে গায়ের রং কালো হয়ে যাওয়ার ভয়ে হাত গুটিয়ে বসে থাকা চলবে না,
বেশ তোমার, এখন থেকে শুরু করি। রান্নাঘরে যাই। শোনো না, কে কে কথা বলছে? আমি বারে, রাজবাড়ির রান্নাঘরের কাঁচের থালা যে মানুষের মতো কথা বলতে পারে, জানতাম না তো। কি মিষ্টি তোমার গলা। শুধু আমি না, তোমার জন্য আমরা সবাই মানুষের মতো কথা শিখেছি। শোলা শোলা তুষার মালা বলছি আমি কানে কান্না, তোমায় ধুতে হবে নাকি? আমি ঘর গড়িয়ে কানে গিয়ে নিজেই তোমার ঢাকা করে ঢাকা ক্যামেরাটা ভালো করে ধরাবো। আমরা বাটি নিজে দেবো নিজের বাটি, বাকি আলা বাটি গুলো নিজে দেবো নিজের বাটি। আমরা সবাই ময়লা, কালো কাঠের মালা, নিজেরা ওই উনুনে আগুন হয়ে করবো যে গান। তোমাকে কয়লা ছোবালে তো প্রয়োজন, আমি মহারানী, আমার হুকুমে আজকে 3 মাস হলো তুষারমালা রান্না করে ঝিয়ের কাজ করে যাচ্ছি। তবু যেন মনে হচ্ছে দিনে দিনে মেয়েটা আরো সুন্দর হয়ে উঠছে। না, এই নিশ্চয়ই আমার চোখের ভুল। আয়নাটা একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি কি বলে। তুমি বলবে তো ঠিক আছে তো? কিছু করতে হবে আমাকে, তোমাকে আচ্ছা আচ্ছা দাঁড়াবি হলো করতেই হবে, ওকে করতেই হবে। জলহাট, হুকুম করুন মহারানী। মহারানী তোমার রোজগার কেমন? আমি দুবেলা পেট ভরে খেতে পাই না রানীমা। না মা, তোমার পেট ভরবে, সব হবে। তুমি সোনা চাও, মতি চাও, হিরে চাও, সব পাবে। আপনি গরিবের মা, আপনি দুঃখের মা। দিন দিন পায়ের ধুলো দিন। না না, তুমি আমার পাচ্ছো না। তোমার হাতের ময়লাতে আমার ফর্সা পা কালি হয়ে যাবে। তাহলে ওই পোশাকটা ছুঁই। না না না, ময়লা লাগা পোশাক আমি পরি না, আগুনে পুড়িয়ে ফেলি। শোনো, তোমার একটা কাজ করতে হবে। বলুন বলুন, কি কাজ? আমার একটা মেয়ের বুকের কলজে চাই। একটা মেয়ের কলজে? হ্যাঁ, একটা মেয়ের কলজে, তার নাম তুষারমালা। ওই ফুলের মতো সুন্দরী তুষারমালা? চুপ করো, বেয়াদব। ও আমার চাইতে সুন্দরী নয়। না না, ও আপনার লোকের যোগ্য নয়। এই না, এই না, আমার এই হাতের যে মতি চুরি রয়েছে, এটা তোমাকে আমি আগাম দিলাম। তুষারমালাকে ওই সবুজ পাহাড়ের ধারে বেড়াতে যাবার নাম করে নিয়ে যাবে। ওইখানে বার করে নেবে ওর কলজেটা। আমি আপনার হুকুমের দাস মহারানী মা। আর শোনো, ওর কলজেটা এনে দিলে আমি তোমাকে যা দেব বলেছি তার চাইতে অনেক বেশি ধন দৌলত তুমি পাবে। আর না পারলে নিজের মুন্ডটা নিজে কেটে আমার পায়ের তলায় প্রণামী দিয়ে যাবে। চলো যাই
বেড়াতে ঝিনুকের পাহাড়ে ঝর্ণার জলে ভরা নদীটার ওপারে চলো যাই বেড়াতে। কি মজা নদীর ধারেতে হবে চড়ুই ঘাটে, বন্ধু তুমি হবে খেলার সাথী, বন্ধু তুমি হবে খেলার সাথী। বন্ধু কি করে হবে? আমি যে তোমার চেয়ে অনেক বড়। তাতে কি? এসো এসো আমার সাথে খেলা করো, তুমি পক্ষীরাজ ঘোড়া হয়ে পড়ো। ঘোড়া তুমি চল, তোকে পেট ভরে খেতে দেবো গাছ ফল। কি সুন্দর জায়গা। হ্যাঁ, দেখে নাও, শেষবারের মতো দেখে নাও। তোমার হাতে ছুরি কেন? তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তাই তো চেয়েছিলাম তুষারমালা, কিন্তু পাচ্ছি কই? ব্যাপার কি আছে? তোমার ইচ্ছেটা এতক্ষণ আমায় জানাওনি কেন? জানো তো, পড়ার বইতে লেখা আছে বন্ধুর জন্য বন্ধুকে সব করতে হয়। এই আমি তোমার সামনে এসেছি, ওই ছুরি মারো। মারছো না কেন? মারো না। আমি তোমার বন্ধু নই। আমি জল্লাদ, মহারানীর হুকুমে তোমার এই কলজেটা নিয়ে যাওয়ার জন্য তোমাকে আমি ভুলিয়ে নিয়ে এসেছি। তুমি পালাও তুষারমালা, পালাও, এই রাজ্যে থেকো না। কিন্তু তাতে আমার কলজেটা না পেলে রানীমা যে তোমায় ফাঁসি দেবেন। আমায় বাঁচাতে তুমি কেন মরবে বন্ধু? আমি না হয় একটা বুনো শুয়োর মেয়ে তার কলজেটা তোমার বলে হিংসুটে মহারানীকে দেখাবো। তুমি আর এই রাজ্যে থেকো না, পালাও, পালাও। কত দূরে সে যে ভিডিওটা করবে, ঠিক আছে? ওর হেয়ার ব্যান্ড কিছু বোঝা, হেয়ার ব্যান্ড আলো হচ্ছে এবার তোরা 5-6 জনে নরম বলি শৈলের মাথায় যে ঝুমকোলাটা লুটিয়ে পড়ে মশারি করে ও দক্ষিণ বাতাস ঝির ঝিরে সুন্দর সকাল হয়েছে। এবার ঝর্ণার জলে হাত মুখ ধুয়ে গাছের ফল খেয়ে আবার পথ চলা শুরু করবো। বাড়ি কি চমৎকার একটা বাড়ি, ছোট্ট ছোট্ট জানলা, ছোট্ট দরজা, ছোট্ট
একটু বাড়ি যাই তাড়াতাড়ি কে জানে কজন কুতু থাকে এখানে মজা লাগছে ভারী মজা লাগছে ভারী কিন্তু কেউ তো এখানে নেই সব গেল কোথায় ওই তো রান্নাঘর আমি তো রান্নাঘরের সব কাজ জানি এদের এখানেই থাকবো সব কাজ করবো রান্নাঘরে আবার আছে 7টি খানার খাবার তোমরা রাগ করো না ভাই আমি একটু যদি খাই এবার ছোট্ট সিঁড়িটা দিয়ে দোতলাতে যাই এসে গেছি পায়বার ছোট ছোট খাট পাশাপাশি বড় মানুষ আমি আমার জন্য পুরোপুরি 7খানা বিছানা রাত্রে সারা আগে এই সাধবামনের রত্নখনির তুলনা যে নাই এই সাধবামনের রত্নখনির তুলনা যে নাই এই ভাবে ভাতবান আরো রত্ন অনেক অজগর সাথের মাথার মনি পেয়েছি খুশি বেড়াল চোখের তার মনি পেয়েছি টকটকে লাল ফুলের মালা পেয়েছি টকটকে লাল ফুলের মালা আমরা খুশি তাই এই ভাঙলে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই ভাঙলে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই বাজলো ছুটে ওই ঘন্টা আনন্দে ভরে গেল মনটা ও বাজলো ছুটে ওই ঘন্টা আনন্দে ভরে গেল মনটা চল তাড়াতাড়ি ফিরে যাই বাড়ি তুই ছেড়ে দিব মনটা আমরা 7টি ভাই আমরা কেটে খাই লম্বায় সব দোয়া হলো বয়স অনেকটাই কারোর হয়নি বিয়ে কেন বলো সারা করে আমরা চেয়েছিলাম তাই আমি রে বড় দাদা আমার চুল দাঁড়ে সাদা আমার বাথরুম ছোট হলে বাথরুম ছোট হলে আমার নাই আমি হলাম মেজো দাদা আমি হলাম মেজো দাদা আমার নাকটা হলো যে খাদা আমার নাকটা হলো যে খাদা আমি বেগুন গাছে পাখি দিয়ে আমি বেগুন গাছে পাখি দিয়ে বেগুন তুলে যাই বেগুন তুলে যাই বেগুন তুলে যাই ও বেগুন তুলে যাই আমি দেশে দাদা আমি দেশে দাদা বাঁচিয়ে তো বোকা হানা আমি দেশে দাদা আমি ছোট্ট মানুষ তাই তো দিনে সবার চুরুট খাই আমি দেশে দাদা আমি দেশে দাদা আমি যে দাদা সাদি সাগা মা পদ পসনি গানি পর আমি যে দাদা আমি ছোট্ট গলার শির ফুলিয়ে
ছোট্ট গলার শির ফুলিয়ে টপ্পা খেয়াল গায় আমি যে দাদার সদ সদম পদ পসনি গন আমি যে দাদার আমি যে ফুল দাদা সবাই বলে আমি গাধা আমি যে ফুল দাদা সবাই বলে আমি গাধা আমি যে ফুল দাদা আমি ছোট্ট হাতে মুগুর বাজি আর শোলা তাড়াই ও আর শোলা তাড়াই ছোট্ট হাতে মুগুর বাজি আর শোলা তাড়াই ও আর শোলা তাড়াই আচ্ছা ঠিক আছে কালকে কবে দিন বলবো আমি নতুন দাদা সবাই বলে কপাল চাঁদা আমি নতুন দাদা ধূপটা আমার ধূপটা আমার পাখি করে মাথাতে জড়াই আমি নতুন দাদা সবাই বলে কপাল চাঁদা আমি নতুন দাদা আমি যে তোর দাদা উত্তলিখি দাদা দাদা আমি যে তোর দাদা মেঘে লোকের লম্বা করতে পালাই যে সবাই মেঘে লোকের লম্বা করতে পালাই যে সবাই অনেক আধঘন্টার উপর এই তো বাড়ি পৌঁছে গেছি ভাইয়া এখন প্রথমেই একটা বাধা হলো আজ নিশ্চয়ই কিছু একটা ঘটবে আমাদের বাড়ির সদের দরজাটা না হাতে করে খোলা কেন? আজ নিশ্চয়ই কিছু ঘটেছে না কাটবে না আসবে দাদা গো আমাদের রান্নাঘরে সব খাবার খাবার দাদা রে সব খাবার হলো সাবার ঘুম থেকে জেগে উঠে সব বামনকে সব কিছু খুলে বললে শুনে ওদের চোখে জল আর শেষ হয় না। ওরা বললে আজ থেকে তুমি আমাদের এখানেই থাকবে, তুমি হলে আমাদের একটি বোন আর আমরা হলাম তোমার 7টি বামন ভাই। আমি কিন্তু রান্না বান্না করবো, ঘর কন্যা মুছিয়ে দেবো। আমরা থাকি ভাই আমরা খেতে খাই আজ লম্বা একটি বোন পেয়েছি মন বলেছে খাই আজ লম্বা একটি বোন পেয়েছি মন বলেছে খাই আজ লম্বা একটি বোন পেয়েছি মন বলেছে খাই। বেশ কিছুদিন কেটে গেল। এদিকে একদিন রানী তার আয়নাকে জিজ্ঞেস করে শুনল চোখের দর্পণ আমি চিরসত্য যে আমার তারপর এক তুষার মালাকে একটা বিষ মাখানো আপেল খাইয়ে তবে আমি জল গ্রহণ করব। আমি এলাম তোমার কাছে ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে, ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে। নাও মেলা যত খুশি খাও, নাও মেলা যত খুশি খাও। নাগরি মানিবার আমাকে থাকতে হবে ঘরের ভিতরে। তুমি আমায় বুড়ি মা বলে ডাকলে
কতদিন মা ডাক শুনিনি, আমার বুকটা জুড়িয়ে গেল। জানো জানো, আমার একটা মেয়ে ছিল, সে আমায় ছেড়ে কোথায় কোন জঙ্গলে থাকে, আজ তাকে খুঁজে পাইনি। আহা মা, তাহলে তুমি আমাকে তোমার মেয়ে বলে ভেবো। আমার মেয়ে তুমি, আমার যে কি আনন্দ, কিন্তু কি অপরাধে বাছা তুমি ঘরের ভেতর বন্ধ। রবিবার কৃষ্ণ যদি করি আমি রই সাত কামড়ের ঘরে, কখনো যাই না এই ঘর ছেড়ে। তাহলে তো ওই রানী ভারী শয়তানি, তাহলে তো ওই রানী ভারী শয়তানি। বাছার বাছা তোমার কষ্টে বুক যে ফেটে যায়, প্রাণ করে হায় হায়। তোমাকে আর কি দেব? কি মিষ্টি আপেল মা। কিন্তু কিন্তু এ কি হলো? আমার বুক জ্বলছে, আমার মাথা ঘুরছে, এ কি যন্ত্রণা! আমার বাঁচাও, আমার বাঁচাও! কি হলো? তুষারমালা বোনটি আমাকে ছেড়ে চলে গেছে। কিছুতেই হবে না, ওকে চলে যেতে দেব না। চেহারায় আমরা ছোট্ট হলেও বুদ্ধিতে ছোটকেও দেব না, ওকে চলে যেতে দেব না। মৃত্যুর কাছে কেউ হেরে যাব না, ওকে চলে যেতে দেব না। সেখানে তুষার মালা ঘুমাবি, কোনদিন চিনবে সে রাজকুমার। আসে যদি ঘোড়ায় চড়ে, তোকে যদি পরশ করে, তাহলেই পাবে সে প্রাণ, উঠবে নিচে ওই পরশে। একদিন একসময় বৃষ্টি হয়ে গেছে, হঠাৎ শোনা গেল টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার, টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার। আমি অচিন দেশের এক রাজার কুমার, আমি অচিন দেশের এক রাজার কুমার। নীল পাহাড়ের দেশে আজকে গেলাম এসে, অনেক পথের শেষে টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার। ও রাজা কুমার, এসো না ভাই এইখানে, এসো না ভাই এইখানে। অনেক বছর বসে আছি আমরা তোমার সন্ধানে, এই কফিনে আছে শুয়ে তুষার মালা বোন। তুমি করলে পরশ, পাবে সে জীবন। দেখি অবাক চোখে
মানুষ এত সুন্দরী হয় ভাবতেও পারিনি আমি মুগ্ধ মুখ দেখে আমার বুক ভরানো অনুরাগে পরশ বিলাইকে চোখ মিললাম কি দেখলাম একটু নতুন জীবন না নতুন মরণ আমি রাজার কুমার আমি রাজার কুমার বহুদিন পরে আজ মিলেছি আবার আমি কোথায় ছিলাম কোথায় এলাম বলো না সাধন সবই নতুন লাগছে কেন যেদিন এলো সেই রাজা কুমার বানালো গুঞ্জে তোমার আমরা তোমার এই কুমারের হাতে দিতে চাই এই শুভ দিন অমর করে যায় সুখে থাকো তুষারমালা রাজা কুমার সুখে থাকো আপনি বামন ভাইয়ের দেওয়া আদরে মন করে রাখো আপনি বামন ভাইয়ের দেওয়া আদরে মন করে রাখো ভুলে গেছি চিনি রানীমা তুমি এসেছো আজ ভারী আনন্দের দিন আমাদের আশীর্বাদ করো মিথ্যে কথা সব মিথ্যে কথা আমি রানীও নই তোমার মাও নই আমি হিংসুটি ডাইনি করি এই আনন্দের পৃথিবীতে আমার জায়গা নেই আমি চললাম রানীমাকে ঝড়ে মেরে ছুটছে ওকে ফেরাও রাজকুমার ওকে ফেরাও রানীমা দাঁড়ান যাবেন না ফিরে যাও রাজকুমার ফিরে যাও আমার নাগালার কেউ কোনোদিন পাবে না রানীমা দাঁড়ান যাবেন না পাহাড়ের পাশেই খাদ পড়ে যাবে আমার প্রিয় দেশরা রাজকুমার আমি হিংসুকি খারাপ পৃথিবীতে আমার জায়গা নেই এই পাহাড়ের উপর থেকে আমি ঝাঁপিয়ে কেঁদো না তুষারমালা কেঁদো না মনে রেখো এই আনন্দের পৃথিবীতে কোনোদিনই হিংসুকের জায়গা নেই সুখে থাকো তুষারমালা রাজার কুমার সুখে